আরে বাহ, বিস্কুটটা তো অনেক টেস্টি। আরে বুইড়া, তোমার কাপড় ধোয়া স্টাইলটা কিন্তু সত্যিই জোস, কিন্তু আমার মনে হয় কোন একটা ঝামেলা আছে। আচ্ছা, এই জায়গায় ম্যাপ পলায় রাখছো, আজকে তোরে ছাড়বো না। বুইড়া, আমি মার্কেটে যাইতেছি। মার্কেটে যাইবা তো যাও, না করছে কি? তাড়াতাড়ি রাজু নকল মেসেজটা পাঠাই দেই। আরে এটা আবার কি এলো? আরে বাহ, রাজুর মেসেজ আইছে, তাড়াতাড়ি যাইতে হইব, এখনই যাইতে হইব। রাজু দাঁড়াইতাছি। বুইড়াই গেছে, তাড়াতাড়ি কামে লেগে যাই। নকশা অনুযায়ী ওর বোতল রাইস কুকারের ভিতরে আছে। চলো প্রথমে এটা খুলে ফেলি। এই যে খোলা হয়ে গেছে। আমি ঠিক ছিলাম, বোতলের ভিতরেই আছে। দ্বিতীয় বোতলগুলা এই স্কুটির ভিতরেই আছে। যাক, সামনে তো পেয়ে গেলাম, এবার পিছনে চেক করে দেখি। আর আপনাদের বলি, আমরা বুড়া মানুষ দেখা আপনারা অবহেলা করেন না, ভিডিওতে লাইক দিয়ে দেন। আজকে চাইনিজ স্টাইলে নতুন ভাবে সব ভাত খেয়ে ফেলমু। রাজু, তুই আমার বোতল গাইতে ডাক দিছিলি? আরে আঙ্কেল না, আমি আমার পকেটে আজকে টাকা নাই। তার মানে এটা শয়তান বুড়ির কাজ। আমাদের বোতলগুলো বিপদ আছে। রাজু তাড়াতাড়ি আয়। আরে না, আমি পারবো না যাইতে, এখন আপনি যান। হালার পহলা তোর যাইতে কইছি না বয়। আর আপনারা শুনেন, ভিডিওতে লাইক না দিলে কিন্তু পরবর্তী পার্ট দিব না। বাইস্তা লাইক করে দাও সবাই।